Hello guys, this is Salman and welcome to the another brand new video. তো আজকে যাচ্ছি আমরা একটা ব্লগ করতে। তো আসলে মেইনলি আমরা যেখানে যাচ্ছি ওখানে হলো একটা বারবিকিউ পার্টি হবে। তো সেই পার্টিতে আমরা মূলত অ্যাটেন্ড করতে যাচ্ছি। তো আপনারা বলতে পারেন যে এটা একটা জাস্ট ফ্যামিলি দাওয়াত, জাস্ট আমরা এখানে ব্লগ করব এবং আপনাদের সাথে আমরা জানাবো যে আমরা যে খাবারটা খেয়েছি সেটার টেস্ট কেমন, জাস্ট এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখা হচ্ছে সেখানে, সো স্টে টিউন। Open eye, feel the waves cut through me, hypnotized by the sounds I breathe. Can make me move. You. Open eye, feel the waves cut through me, hypnotized by the sounds I'm breathing in. Hold tight, chemicals collide. Hold tight, hold tight, hold tight. Dripping lights paint the skies, all because of you. Dripping lights paint the skies, only you. তো গাইস, আমরা এখন আছি গোয়াতখালীতে। এটা জায়গাটার নাম হলো পানিসারা গোয়াতখালী ঝিকরগাছা যশোর। তো এখানে ফুলের বাগানের পাশে আমরা একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি, জানি না কতটা এখানে কেমন খাবার পাওয়া যায়। তো ইনশাল্লাহ আমরা এখানে ট্রাই করব। এখানে ট্রাই করে আমি আপনাদের খাবারের মানটা আপনাদেরকে জানাবো। তোর পুকুরি পড়বে তাই Sorry, we didn't shoot after the party BCZ, we were so tired. Sorry again. Hopefully you guys enjoyed the video. Thanks for watching.